ঘুম থেকে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর সকালে আন্টির ভাত আর ডাঁটা সর্ষে বানানো হয়ে গেছিলো অলরেডি। তো গরম গরম খেয়ে ঝটপট ছাতা নিয়ে বেরিয়ে গেলাম অফিসের জন্য। অফিস যখন পৌঁছাই তখনও ঝমঝম করে বৃষ্টি চলেই যাচ্ছে কন্টিনিউ। লাঞ্চের জন্য আজকে এনেছিলাম ভাত আর মাছের ঝোল। তারপর বিকেলে চা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আজকে একটু বাড়ি গেছিলাম ফার্স্টে। রূপকও ওর কাজ সেরে এসেছিলো আমাকে নিতে। দেন আমরা এঞ্জেলের সাথে বেশ কিছুটা সময় কাটালাম। ভালো লাগে এঞ্জেলের সাথে থাকতে। আমি যদিও ভয় পাই, দূর থেকে ভালো লাগে, রূপক এনজয় করে। তারপর চা খেলাম। দেন মা আজকে মাইক্রোওভেনে পেঁয়াজি বানিয়েছিল, ভালো হয়েছিল কিন্তু ভাজার মতো ক্রিস্পি হয়নি ব্যাপারটা। দেন মা আজকে ডিনারের জন্য বানিয়েছিল ভুনা খিচুড়ি, দেখে বেশ ইয়ামি লাগলো। তো আমিও ডিনারের জন্য প্যাক করে নিয়ে চলে গেলাম বাড়ি।